বৃষ্টি নেই, তবুও ঢুকছে পানি, তলিয়ে গেছে বাড়িঘর, ভেঙে গেছে রাস্তাঘাট। ভারতের গজলডোবা ব্যারেজ খুলে দেয় রংপুরের কাউনিয়া উপজেলার টেপামধুর ইউনিয়নের একমাত্র চলাচলের রাস্তা ও আবাদি জমি বিলীন তিস্তা নদীগর্ভে। জিওব্যাগ ফেললেও তা প্রয়োজনের তুলনায় একেবারেই কম হওয়ায় কোনো কাজে আসছে না। দ্রুত কার্যকরী পদক্ষেপ না নিলে শত শত ঘরবাড়ি, মসজিদ, কবরস্থান সহ বিভিন্ন অবকাঠামো তিস্তায় বিলীন হওয়ার শঙ্কায় স্থানীয়রা। চারিদিকে পানি, আমাদের কোথায় থাকবো সেই ইয়েটা আমরা পাচ্ছি না। নদী নালা ভাঙে চুরে যাবা নাংছে, এই বাল বাচ্চার সঙ্গে কুটি দাঁড়ামু করে কি করবো, এই যে 3টা ছাগলের বাচ্চা যে গেল ভাইছে। পানি কমে যাওয়ার পরে ভাঙন একটু কমলো, আবার পানি বাড়ছে, আবার ভাঙে চুরে চুরমার করে নিয়ে যাচ্ছে। উজানের পাহাড়ি ঢলে কুড়িগ্রামের ধরলা, ব্রহ্মপুত্র, দুধকুমার সহ উত্তরাঞ্চলের 34টি নদ নদীর পানি বেড়েছে 2 থেকে 4 সেন্টিমিটার। তবে এখনও অতিক্রম করেনি বিপদসীমা। জেলা সদর উলিপুর ও রাজারহাট উপজেলায় ঢুকছে পানি, তলিয়ে গেছে কাঁচা সড়ক। গবাদি পশু নিয়ে বিপাকে বাসিন্দারা। কি করব, গরু ছাগল নিয়ে কি করব, হ্যাঁ খাবো কি, খুব আতঙ্কে আছি আর কি। বাড়ির চতুর্পাশে পানি, রাস্তাঘাট অলরেডি চলে গেছে, আর কিছু পানি বাড়লে রাস্তাঘাট সম্পূর্ণ চলে যায়। এবং লালমনিরহাটে বসতবাড়ি ও রাস্তাঘাটের পানি কমতে শুরু করেছে। তবে ঢলের পানিতে ভেসে আসা পলি জমে নষ্ট হয়েছে ফসলি জমি। ব্যারেজ পয়েন্টে পানি বিপদসীমার 59 সেন্টিমিটার নিচে প্রবাহিত হলেও আবারও পানি বাড়ার আশঙ্কায় নিম্নাঞ্চলের মানুষ। ওমর ফারুক, সময় সংবাদ।